ট্যানারি মালিকরা চামড়া কেনা শুরু করলেও দাম নিয়ে হতাশ খুচরা বিক্রেতা ও আড়তদাররা। ট্যানারি মালিকরা সরকার নির্ধারিত দামে চামড়া কেনায় লোকসানের আশঙ্কা তাদের। এবছর চামড়ার বাজারে মন্দা। একদিকে বন্যার কারণে পশু কোরবানি কম হওয়ায় চামড়া সরবরাহ কম, অন্যদিকে কাঙ্ক্ষিত দামও পাচ্ছে না বলে অভিযোগ তাদের। কাজী বাপ্পার রিপোর্ট। দেশের প্রধান চামড়া বাজার পোস্তায় এখন গত কয়েকদিনের মতো কোলাহল নেই। খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে চামড়া কেনার পর লবণ দিয়ে সেগুলো সংরক্ষণের কাজও প্রায় শেষ। আড়তদারদের কাছ থেকে এখন চামড়া কেনা শুরু করেছেন ট্যানারি মালিকরা। এবছর রাজধানীতে গরুর চামড়া প্রতি বর্গফুট 50 থেকে 55 টাকা দরে কিনছেন ট্যানারি মালিকরা, কিন্তু আড়তদাররা বলছেন পাইকারদের কাছ থেকে চামড়া কিনতে হয়েছে বেশি দামে। এবার লবণের দাম বেশি হওয়ায় সংরক্ষণের খরচও হয়েছে বেশি, তাই নির্ধারিত মূল্যে চামড়া বিক্রি করলে লোকসানে পড়তে হবে বলে আশঙ্কা তাদের। আমাদের যে চামড়া আমাদের কাছে যেটা আছে 100 টাকার কম আমরা বিক্রি করতে পারবো না, ওই দামে বিক্রি করলে লস হবে। তবে সরকার নির্ধারিত দামের বেশি দিতে রাজি নয় ট্যানারি মালিক সংগঠনের নেতারা। এবার বন্যার কারণে দেশের অনেক অঞ্চলে আশানুরূপ কোরবানি হয়নি, তাই চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। তবে চামড়া পাচার না হওয়ায় সন্তোষ জানিয়েছে চামড়া শিল্প সংশ্লিষ্টরা। কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ, ঢাকা।